আজকে আমি আপনাদের সাথে আমার আর ইনায়ার বারান্দা বাগানের কিছু প্রিয় ছবি শেয়ার করব। এই ফুলটা আমি নিজে কাটিং করে গাছ করেছিলাম আর সবগুলো আমার পছন্দের, তবে আমার সবথেকে পছন্দের বেলি আর গোলাপ, যেটা আমার বাগানের তালিকায় প্রথমেই থাকে। এইটা আমার একটা গাছে 2 কালারের গোলাপ ফোটে আর মাশাআল্লাহ ছোট্ট গাছটায় কত মরিচ ধরেছে দেখেন। তো অনেক গাছই আমি ঢাকা থেকে সৈয়দপুর আসার সময় আর নষ্ট হয়ে গেছে, যার কারণে অনেক দুঃখ পেয়েছি। তো আমি সৈয়দপুরে এসে নতুন করে আবার কিছু গাছ লাগিয়েছি। বাগান করাটা আমার খুবই পছন্দের একটা কাজ। তো আমার ছোট্ট বারান্দায় আমি চেষ্টা করি গুছিয়ে আমার পছন্দের গাছগুলো রাখার, যদিও হয়ে ওঠে না, তারপরও চেষ্টা করি সব রকম রাখার। এটা হচ্ছে বেগুনি জবা, খুবই পছন্দের একটা ফুল আমার। সবাই কেমন লাগলো জানাবেন আর দোয়া করবেন যাতে আমি সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।